তুমি তো আজ সারাদিন ঘুরে ঘুরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে নানা রকম রেখায়, নানা রকম নামে, যারা কোনোদিন তোমার একটিও লাইন পড়েনি, শোনে না তোমার গান, তারাও আজ নির্বিচারে ফরওয়ার্ড করেছে তোমার বাণী, কারণ তুমি স্ট্যাটাস, বিশ্বমান। ছেলেবেলায় মা বলতেন, রবীন্দ্রনাথ পড়ো, রবীন্দ্রনাথ পড়ো। ভেবেছিলাম তোমার লেখা পড়ে হব বুঝি কেউ কেটা বড়। আজ বুঝি এ বড় যে সেই বড় কখনোই নয়। মা যেটা বলতে চেয়েছিলেন বুঝিনি সে সময়ে। বড়বেলায় বসবার ঘরে সুসজ্জিত রচনাবলী তোমার সগর্বে ঘোষণা করে আমার সামাজিক শ্রেণী, পাণ্ডিত্যের বাহার। এই 25শে বৈশাখ বা 22শে শ্রাবণে বইগুলোর কথা মনে পড়ে। তাক থেকে নামাই, ধুলো ঝাড়ি, আবার সাজিয়ে রাখি থরে থরে। যত্নে সাজানো বইগুলো আমার দিকে মিটিমিটি চায়, হাসে। আমি ছদ্মবেশী বলে, নাকি ওরা আমায় সত্যি ভালোবাসে? মাঝে মাঝে আমারও বেশ অনুশোচনা হয়। কেজো ব্যস্ততা সরিয়ে রেখে কটা পাতা উল্টেছি, বিস্তর সংশয়। তুমি যে বাঙালির আইকন, তাই কেউ কেউ তোমায় গুরু মানে। তারাই আবার ভক্তি ভরে প্রস্তর মূর্তিকে পুজো করে দেবতার জ্ঞানী। কিন্তু তোমার রূপলি দাড়ির ভেতর লুকিয়ে থাকো আসল তুমি। দইওয়ালার ডাক শুনে যে তুমি ছটফট করো, দরজা খুলে বেরিয়ে আসে তোমার পাগলামি। ছুট্টে চলে যেতে চাও 5 মুড়ো পাহাড়ের তলে, শ্যামলী নদীর ধারে সবুজ গ্রামে। যে তুমি হাহাকারে বুক ফেটে কাঁদো রাখালের চিরছুটির নামে। সারা জীবন তোমার জব্বার ভেতর লুকিয়েছিল সেই বালক, যে ভৃত্যদের অচলায়তন ভেঙে ছুঁতে চায় নীল আকাশ, বুক ভরে নিতে চায় মুক্ত বাতাস এক ঝলক। হ্যাঁ হ্যাঁ, সেই বালকই তো নন্দিনী, বিশুপাগলা, রঞ্জনকে একসাথে জুটিয়ে এনে রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে স্থলে ও জলে। সমস্ত আরোপিত সত্য ও মিথ্যাকে তুড়ি দিয়ে উড়িয়ে দেবে বলে। এই সে বালক যে চেয়েছিল ক্লাসরুমের সমস্ত দেয়াল উধাও হয়ে যাক, ভ্যানিশ হোক সমস্ত ভ্রুকুটি ও বেদ। এ ব্যবস্থায় থাকে না যেন এতটুকু ফাঁক, যাতে পড়তে বসেও নিশ্চিন্তে দেখা যায় দিগন্ত রেখা, যেখানে আকাশ ছুঁয়েছে মাটি। ঘাসের আগায় শিশির বিন্দুর মুগ্ধতা, তাই সে আজীবন বহন করেছে খাঁটি। বহন করেছে ভিজে মাটির সোঁদা গন্ধ, সঞ্জীবনী সুধার মতো। মৃত্যু, দুঃখ, বিরহকে জয় করে এগিয়ে গেছে জীবনের জয়গান যত। তাই তো নয়নের নিধি সমীর মৃত্যুর পরেও আশ্রম বালকদের নীরবতা ভেঙে লিখেছিলে নাটকের গান। বহমান জীবনের উৎসবে অতন্দ্র কাণ্ডারি ছিলে সচেষ্ট আপ্রাণ। তাই তুমি বাস করো অমিত লাবণ্যর শাশ্বত প্রেমে। তাই তোমার সত্তার নির্যাস আপাত নিরীহ নিখিলেশ বিদ্রোহে নামে। হে অপাববিদ্ধ বালক, হে চিরনবীন কিশোর, জানি না কোন কোষ্ঠী পাথরে গড়েছেন তোমায় ঈশ্বর। তোমার আলোর নিচে দাঁড়ালে যদি সরীসৃপের মতো শীতল শরীর উষ্ণতর হয়, তোমার আলোর নিচে দাঁড়ালে যদি অক্লেশে প্রতিহত করি দুবেলার এই মৃত্যু ভয়, তবে সমস্ত আরোপিত নাকে আজ অনায়াসে করব লঙ্ঘন। রবীন্দ্রনাথ, তুমি যে রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়েও অনেক বড়। বিস্তর পৌষ ফাগুনের পার্বণ পেরিয়ে এসে বুঝেছি বিলক্ষণ।